হঠাৎ শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল সারা দেশ। মুহূর্তে আতঙ্ক ছড়িয়ে পড়ে রাজধানীবাসীর মাঝেও। এর মাত্রা ছিল 5.5। ইউজিএস এর তথ্য মতে এর উৎপত্তিস্থল ছিল নরসিংদীর ঘোড়াশাল থেকে 7 কিলোমিটার দূরে। শুক্রবার সকাল 10:38 এই ভূমিকম্প অনুভূত হয়। তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ ও হতাহত সম্পর্কে কোনো তথ্য জানা যায়নি। এর আগে গেল 14 সেপ্টেম্বর রাজধানীর ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত হয়েছিল।